আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আনবক্সিং ভিডিও। আমি কিছুদিন আগে অনলাইনে একটা পেট শপ থেকে কিছু ওয়েট ক্যাট ফুড অর্ডার দিয়েছিলাম আমার বিড়ালদের জন্য। তো আজকে সেটা ডেলিভারি পেয়েছি। তো এখন ভিতরে অনেকগুলো পাউচ আর ক্যান আছে। প্রথমে যেটা আমার হাতে আছে সেটা হচ্ছে ফ্যান্সি ফিস্ট। এটা হচ্ছে স্যালমন আর গ্রিন বিনস ফ্লেভার। এটা কখনো এর আগে ট্রাই করিনি, এবার প্রথম ট্রাই করবে তারা। এখানে 70 গ্রাম আছে ভিতরে। তারপর এটা স্মার্ট হার্ট, 5টা অর্ডার দিয়েছিলাম, 5টাই আছে। টুনা উইথ চিকেন ইন জেলি ফ্লেভার, পিছনে দেওয়া আছে। এটা 85 গ্রাম একটা প্যাকেটে। এটার প্রাইস নিয়েছে 69 টাকা। সামনে যেটা দেখতে পাচ্ছেন হুইস্কাস, এটা 10টা ছিল। হুইস্কাসের ক্যাট ফুড আমার বিড়ালদের খুব পছন্দ, অলওয়েজই ওরা হুইস্কাস খুবই পছন্দ করে। তো আমি ঈদের অফারে কেনার কারণে ডিসকাউন্টে পেয়েছি বলে একসাথে বেশি করে কিনে নিয়েছি। তো হুইস্কাসে এখানে 2টা ফ্লেভার আছে, একটা হচ্ছে গ্রেভিতে আর আরেকটাও আছে এটা হচ্ছে গ্রিলড সাবা ফ্লেভার। হুইস্কাসের পাউচ ট্রাই করিনি কখনো, কিন্তু ক্যান খেয়েছে তারা অনেক। তারপরে এটা হচ্ছে ট্রিট। এই ট্রিটগুলো বিড়ালদের খুবই পছন্দ থাকে, আমার বিড়ালদের তো এগুলো খুবই পছন্দ। টোরো ওরা ট্রাই করেছে এর আগে। টোরোতে 5 পিস থাকে। এটা হচ্ছে স্মার্ট হার্টের ট্রিট, এটা কখনো ট্রাই করেনি, এটা ট্রাই করবে। আর তারপর লাস্টে আছে একটা হুইস্কাসের টুনা ফ্লেভারের ক্যান, টুনা ইন জেলি। এটা তারা অনেক খেয়েছে এবং এটা তাদের খুবই পছন্দ। এখানে সব দেওয়া আছে, কত ওয়েটে আর কত বয়সের জন্য কতটা দিতে হবে। আর সব কিছুই আমি কিছুটা ডিসকাউন্টেই পেয়েছি, কারণ তখন ঈদের সেল ছিল, আমি তখন অর্ডার দিয়েছিলাম, যদিও ডেলিভারি অনেক পরে পেয়েছি। আমি সাধারণত আমার বিড়ালদের হোমমেড ফুডই বেশি দিই, কিন্তু এগুলো পাশাপাশি স্ন্যাক্স হিসেবে মাঝে মাঝে দিই। ওরা তাতে খাওয়ার জন্য বোর হয় না, খাওয়ার সময় ওরা অনেক মজা পায় বিভিন্ন ফ্লেভার ট্রাই করতে থাকলে। তো আজকে এই পর্যন্তই।